জাপানের রোড কনস্ট্রাকশনের এই টেকনিকটা কিন্তু দারুণ। ওইখানে এই প্লাস্টিকের প্যানেলগুলো দিয়ে তারপরে রাস্তা ঢালাই দেয়া হয়। প্যানেলের একটা মুখ উপরের দিকে থাকে, যেটা ঢালাইয়ের পরে বাড়ি দিয়ে ভেঙে ফেলা হবে, আর প্রত্যেকটা ফাঁকাই একে অপরের সাথে নিচে দিয়ে কানেক্টেড থাকে। এতে সুবিধা কি হয় যে ভারী বৃষ্টির সময় পানি আটকে থাকার আর সুযোগ থাকে না। আবার এই সিস্টেমে সিমেন্টও অনেক কম খরচ হয়, প্লাস ঢালাইটাও একদম নর্মাল ঢালাইয়ের মতোই যথেষ্ট পরিমাণেই মজবুত হয়। তো আপনার কি মনে হয় এই সিস্টেমটা কতটা কার্যকর, আর এটা করলে কি কি প্রবলেম আসতে পারে?